নাদিয়া, জীবনটা কত সুন্দর। রোবট কাজ করে, আমরা টিভি দেখি। নাদিয়ার মা, এটা কি? তোমার আমি একটা রোবট কিনে দিলাম, এখন থেকে তুমি আরেকটা রোবট কিনছো। পয়সা কি আকাশ থেকে পড়ে নাকি? টাকা পয়সা? আমি রোবট আমার টাকা দিয়ে কিনছি, আমি তো কাজ করি। কিন্তু আমাদের কি দুইটা রোবট দরকার আছে? একটা রোবট এনাফ না এই ছোট বাসার জন্য? এই রোবট তুমি কার জন্য কিনছো? এই রোবট আমার বাবা মার জন্য কিনছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। নাতাশা একদম ঠিক বলেছে যে আজকালকার মেয়েরাও কিন্তু স্বাবলম্বী। তারা যদি ইচ্ছা করে তাদের পরিবার বা তাদের বাবা মার জন্য একটা রোবট গিফট করতে পারে। তাতেই করে কি হবে, তাদের বাবা মা এই বুড়ো বয়সে হয়তো বা আর কষ্ট করে পরিষ্কার করতে হবে না। তো আপনারা আমাদের আজকের ভিডিও থেকে যারা বুঝতে পেরেছেন যে আমাদের বাসায় এখন দুইটা রোবট এবং একটা রোবট আমরা আগেই দেখেছি। এই রোবটটার সম্পর্কে আমাদের যে ভিডিও, সেটার লিংক আমরা উপরে দিয়ে দিচ্ছি এবং তাতে করে আপনারা দেখতে পাবেন আসলে আমাদের পুরনো রোবট যেটা X500, সেটার কি কি ডেসক্রিপশন বা সেটা সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আজকের যেটা আমাদের নতুন রোবট X600, এটা একটু আপডেট মডেলের এবং এটার পাওয়ার আরো বেশি, ঠিক না নাতাশা? ঠিক তো। এবং এটার পাওয়ার আরো বেশি। এটা আরো যখন আপনার বাসায় যদি মোটা আপনার থাকে, কার্পেট থাকে, সে কিন্তু ওইটার উপরেও উঠে যেতে পারে, মানে 1 ইঞ্চি মানে 2 সেন্টিমিটারের কাছাকাছি এটা কিন্তু লাফ দিয়ে যেতে পারবে। এবং এটার ভিতর যে পাওয়ারটা সেটাও বেশি এবং এটার যে আপনার যে লেজার গুলো আছে সেটা আরো খুব ভালোভাবে ডিটেক্ট করে আপনার প্রত্যেকটা কর্নারে যে সেটা কিন্তু খুব পাওয়ারফুলি সেটা পরিষ্কার করে। এবং আমরা যেটা দুইটাই টেস্ট করছি, দেখেছি এটার চেয়ে এটা কিন্তু ভালো, কারণ এটার দামও একটু বেশি। এটা স্বাভাবিক, if it is a little bit expensive, that's why it is more effective. এবং এটা সব ক্ষেত্রে আপনি কোনো কিছু ভালো কিনতে গেলে কিন্তু একটু দাম বেশি দিতে হয়। তো দামটা আসলে খুব বেশি ডিফারেন্স না। আমার যেটা যতটুকু মনে আছে, এটা আমি বলেছিলাম যে 14,000 মানে 140 ইউরোর মতো বাংলাদেশি টাকায়, আর এটা পড়বে হচ্ছে 220 ইউরো মানে 22,000 টাকা বাংলাদেশি টাকা অ্যাবাউট। এবং আপনারা যদি আমাদের এই মাধ্যমে এই জিনিসটা কিনেন, বাট আমি আপনাদেরকে নিচে একটা কোড দিয়ে দিব, সেই কোডের মাধ্যমে কিনলে আপনারা এখান থেকে একটা ডিসকাউন্ট পাবেন। সেটা 1,000 থেকে 1,500 টাকা একটা ডিসকাউন্ট আপনারা পাবেন। এবং এই NEATSVOR যেটা কালারটাও খুব সুন্দর, ব্ল্যাক কালার, ভেরি স্টাইলিশ। এবং এটা কিন্তু এটাতে কিন্তু একটু উঁচু, আপনি দেখেন, আপনি এখানে দেখেন, এটা একটু ছোট, এটা একটু বড়। আবারও বলছি, এক্সপেন্সিভ, দ্যাটস ওয়াই একটু দামি, তাই একটু এটার কর্মদক্ষতা খুব ভালো। একটা প্রোডাক্ট রিভিউ আমরা করলাম, ঠিক না? এবং সেটা আপনাদের যদি ভালো লাগে, আমাদের নিচে আপনাদের আবারও বলতেছি লিঙ্ক দেওয়া থাকবে, ডিসকাউন্ট কোড দেওয়া থাকবে। আপনারা সেটা ব্যবহার করে আপনাদের পরিবারের জন্য, আপনাদের কাউকে গিফট করতে পারেন বা নিজেদের জন্য ব্যবহার করতে পারেন। কারণ এটা আমি জানি না বাংলাদেশে বা আমাদের ইউরোপের যারা, আমাদের বিশ্বে যারা দেখছেন আমাদেরকে, তারা আপনাদের নিজস্ব দেশ থেকে ওই দেশের সিলেক্ট করে ওই প্রোডাক্টটা কিনতে পারবেন। এটা আসলে সারা বিশ্বের সব দেশের জন্যই এটা উন্মুক্ত। এবং NEATSVOR তারা আসলে খুব ভালো রোবট তৈরিতে তারা খুব সুনাম অর্জন করেছে। আমাদের বাসায় তো আমরা আসলে এখন আর খুব একটা কাজ করতে হয় না, মোটামুটি রোবট দিয়েই সবকিছু হয়ে যায়। তো সেই জন্য আমরা আপনাদের জন্য আর একটু বেশি ভিডিও বানাতে পারি না, উই ক্যান মেক মোর ভিডিওস, বিকজ আমাদের রোবট আছে, রোবট কাজ করে। আমাদের সেইভাবে আমাদের আর খুব বেশি আপনাদের সময় দিতে হয় না ঘর পরিষ্কার করার জন্য। নাতাশা হ্যাজ টু গো অফিস, আই হ্যাভ টু গো অফিস। তারপর নাদিয়া তোমার অফিসে যেতে হয় না, নাদিয়া যেতে হয় ডে কেয়ারে। তো নাদিয়া আবার এগুলো খুব মজা পাইছে। আমি দুইটা রোবট ছেড়ে দিছিলাম, নাদিয়া খুব দৌড়াদৌড়ি করতেছে, মানে এটা বাচ্চাদের জন্য একটা খেলার মতো। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।